ভূপৃষ্ঠের 4 ভাগের 3 ভাগ বা শতকরা 75 ভাগই জল। এর মধ্যে সুপ্রিয় পানির ধারক এবং বাহক হিসেবে রয়েছে অসংখ্য হ্রদ, খাল, বিল এবং নদ নদী। বিস্ময়কর ব্যাপার হলো পৃথিবীতে বিদ্যমান মোট জলের শতকরা 3 ভাগ এই সব জলাশয়ে সঞ্চিত রয়েছে। বাকি 97 ভাগ লবণাক্ত পানি হিসেবে বিভিন্ন সাগর মহাসাগরে বিদ্যমান। এই মহাসাগর এবং মধ্যে আটলান্টিক এবং প্রশান্ত এবং ভারত মহাসাগরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। এই মহাসাগরের মধ্যে আয়তনে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়। এই তথ্য সকলেরই জানা রয়েছে, কিন্তু জানেন কি প্রশান্ত মহাসাগর আয়তনে ভূপৃষ্ঠের মোট আয়তনের চেয়েও বড়? প্রশান্ত মহাসাগর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাতে এই ভিডিও তৈরি করা হয়েছে। প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর মহাসাগরগুলির মধ্যে বৃহত্তম এবং গভীরতম, যা পৃথিবী পৃষ্ঠের প্রায় 1/3 জুড়ে রয়েছে। প্রশান্ত মহাসাগর প্রায় 63 মিলিয়ন বর্গমাইল 165 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এটি বিশ্বের সমস্ত ল্যান্ডমাসের একত্রিত করে তোলে। এটি উত্তরে আটলান্টিক মহাসাগর থেকে দক্ষিণে দক্ষিণ মহাসাগর পর্যন্ত প্রসারিত এবং পশ্চিমে এশিয়া এবং অস্ট্রেলিয়া এবং পূর্বে আমেরিকার সীমানা। প্রশান্ত মহাসাগর হাওয়াইন দ্বীপপুঞ্জ, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ, ফিজি, তাহিতি এবং আরও অনেকগুলো সহ হাজার হাজার দ্বীপ রয়েছে। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় 12,080 ফুট বা 3,082 মিটার। এর গভীরতম বিন্দু মারিয়ানা স্ট্রেঞ্জ বা চ্যালেঞ্জার দ্বীপ, যা প্রায় 36,070 ফুট বা 10,994 মিটার গভীরতায় পৌঁছেছে। প্রশান্ত মহাসাগর পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি এল নিনো বা লা নিনো ইভেন্টের মতো ঘটনার মাধ্যমে আবহাওয়ার ধারণাকে প্রভাবিত করে। প্রশান্ত মহাসাগর বিভিন্ন জলবায়ু অঞ্চল অনুভব করে। বিষুবীয় রেখার কাছাকাছি গ্রীষ্মমণ্ডলীয় জল থেকে উচ্চ অক্ষাংশ হিমায়িত জল পর্যন্ত প্রশান্ত মহাসাগরে অসংখ্য প্রজাতির মাছ, স্তন্যপায়ী প্রাণী, সামুদ্রিক কচ্ছপ এবং প্রবাল প্রাচীর সহ সামুদ্রিক জীবের একটি অবিশ্বাস্য রকমের বৈচিত্র্যময় পরিসর রয়েছে। তিমি, ডলফিন, হাঙ্গরের মতো বিখ্যাত সামুদ্রিক প্রজাতি এই জলে পাওয়া যায়। প্রশান্ত মহাসাগর অতিরিক্ত মাছ ধরা, দূষণ এবং বাসস্থান ধ্বংস সহ বিভিন্ন পরিবেশগত চ্যালেঞ্জের সম্মুখীন। প্রশান্ত মহাসাগর আন্তর্জাতিক বাণিজ্যিক জন্য অত্যাবশ্যক, কারণ এটি এশিয়া, আমেরিকা বা ওয়েশিয়াকে সংযোগকারী একটি প্রধান শিপিং রুট হিসেবে কাজ করে। প্যাসিফিক রিম বরাবর উপকূলীয় অঞ্চলগুলি বিশ্বের বৃহত্তম শহর এবং অর্থনৈতিক কেন্দ্রগুলির আবাসস্থল। প্রশান্ত মহাসাগর বহু শতাব্দী ধরে অন্বেষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ফার্ডিনান্ড মেলেনডান্ট ও ক্যাপ্টেন জেমস কুকারের মতো বিখ্যাত অভিযাত্রীরা এর জলের তালিকায় রয়েছে। সাবমার্সিবল এবং গবেষণা জাহাজগুলোর মধ্যে গভীরতা অন্বেষণ করে চলেছে। নতুন প্রজাতি এবং ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি উন্মোচিত করেছে। প্রশান্ত মহাসাগরের দ্বীপপুঞ্জের আদিবাসীরা জন্য অপরিসীম সাংস্কৃতিক তাৎপর্য ধারণ করে। এটি তাদের জীবনধারা, ঐতিহ্য এবং ঐতিহাসের কেন্দ্রবিন্দু। সামগ্রিকভাবে প্রশান্ত মহাসাগর আমাদের গ্রহের একটি বিশাল এবং পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ অংশ, যা বিশ্বব্যাপী জলবায়ুকে প্রভাবিত করে, বিভিন্ন বস্তুতন্ত্রকে সমর্থন করে এবং সারা বিশ্বের মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পদ হিসেবে কাজ করে। প্রশান্ত মহাসাগর তার সাধারণ নাম প্রশান্ত মহাসাগর দ্বারা পরিচিত। প্যাসিফিক নামটি পর্তুগিজ অভিযাত্রী ফার্ডিনান্দ ম্যাগেলান 16 শতকে দিয়েছেন। তিনি এটির নাম প্যাসিফিকও বলেছেন, যার অর্থ স্প্যানিশ এবং পর্তুগিজ ভাষায় শান্তিপূর্ণ সমুদ্র। ম্যালেগানা এটিকে এর নাম দিয়েছেন কারণ এর সমুদ্রযাত্রার সময় তিনি ম্যালেগানা প্রণালীর উত্তাল জলে নেভিগেট করার পরে সমুদ্রে প্রবেশ করার সময় অস্বাভাবিকভাবে শান্ত এবং শান্ত জলের সম্মুখীন হন। নামটি তখন থেকে পৃথিবীর বৃহত্তম এবং গভীরতায় মহাসাগরের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়ে ওঠে। এর আকাশ জলগুলি একটি অত্যাশ্চর্যপূর্ণ বৈচিত্র্যময় সামুদ্রিক জীবনের জন্য, সাথে মনোরম তিমি এবং কৌতুকপূর্ণ ডলফিন থেকে শুরু করে এর গভীর অতল গহ্বরের রহস্যময় বাসিন্দা